নমস্কার বন্ধুরা, স্পেশাল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এই বর্ষায়। আর দেখতেই পাচ্ছেন বর্ষার ওয়েদারে মোটামুটি আমাদের ছাগলের কি অবস্থা, কাদা পাতা চারিদিকে কাদা, তিরপল টাঙিয়ে রেখেছি। মানে একটা ঘরে দিন রাত রাখা সম্ভব না, যার জন্য দুটো জায়গা করেছি। আর এদিকে আমার সবজির বাগান আছে ছোট করে, পাশটা আরও আছে যদিও। এই মোটামুটি ছোটোখাটো বাগান করে চলে যায়, মানে এটা আমার কিনতে হয় না, অ্যাকচুয়ালি ঘরে থেকেই হয়ে যায়। আর আমার ছাগল খামারের এই পাশটা দেখুন কত কাদা জল, আর আমি খালের পাশেই রেখেছি এটা। তার কারণ হচ্ছে এখানে প্রথমত ছাগল ঘরের পাশেই, আর দ্বিতীয়ত হচ্ছে এখান থেকে আমার ঘাস কেটে দিতেও সুবিধা হয়, যেহেতু এই পাড়ের ঘাসগুলো আমাকে কাটতে হয়, কেটে এদেরকে দিতে হয়, এতেও সুবিধা। আর বর্ষার সময় বেশি ছাগলে কত ভিজাবো, মাঝে মাঝে যেমন এখন ভিতরে আছে, একটু পরে গিয়ে বৃষ্টি হলেও আমার বেঁধে খাওয়াতে হবে বাইরে, কারণ 1-2 ঘন্টা না খাওয়ালে এতে কত ঘাস কেটে খাওয়ানো সম্ভব। ওই জন্য এখন আছে, একটু পরে এদের সকাল টাইমটা একটু রেখেছি, একটু পরেই মানে 8-9টা বাজে এরকম টাইমে আমি দিয়ে দিই আবার। যাই হোক, মোটামুটি বর্ষা চারিদিকে কাদা, আর এই সময় আবার মশা মাছি বিভিন্ন এই পোকামাকড়ের উপদ্রবও খুব। আর এরা মশা মাছির জন্য দাঁড়াতেও পারে না ঠিকঠাক, এর জন্য আমাকে কিন্তু ধোঁয়া দিতে হয় প্রায় সময়, ঠিক আছে। আর রাতের বেলা মশারি ইউজ করা খুবই ভালো। ছাগল গরু আপনি যদি পুষে থাকেন তাহলে অবশ্যই মশারি ইউজ করুন, কেননা ছাগলটা রেস্ট নিতে বা তাদের ঘুমাতে সুবিধা হবে। অনেক সময় এমন দেখা যায় যে মশা মাছি এত পরিমাণে বেড়ে যায়, ছাগল গরু ঠিকমতো ঘুমাতে বা দাঁড়াতে পারে না। এই জন্য একটা জিনিস সাজেস্ট করলাম আপনাদেরকে, অবশ্যই মশারি টাঙান। এবং যদি মনে হয় দিনের বেলাও যে আপনি এই যে যেমন আমি যেমন তিরপলে রেখেছি, আপনি যদি এরকমভাবে রাখেন তাহলে অবশ্যই এখানেও ধোঁয়া দেওয়ার ব্যবস্থা করবেন, কেননা প্রচণ্ড মশা বা মাছি ওড়ে বা কামড়ায় এদেরকে। যাই হোক, তা মোটামুটি আমরা গ্রামে কিন্তু এই সিচুয়েশানে, এই কাদা জল কাদার মধ্যেও আমরা ছাগল পালন করি। 5টা 6টা 7টা 8টা 10টা যে যেটা পারে। আমার মোটামুটি এখন কম ছাগল আছে। বর্ষার সময় ছাগলটা কমই রাখা ভালো, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চল দেখা হয় বর্ষার সময় কাদা এক সমস্যা। 2-3 বেলা কাদা মারিয়ে ছাগল দেখাশোনা খাওয়া দাওয়ানো করাতে হয়। দ্বিতীয়ত এদের বেশি যদি বর্ষার সময় বেশি ছাগল ঘরে থাকে তখন এদের খাওয়ার পরিমাণ অর্থাৎ খাবারটাও বেশি কাটতে হয়, ঠিক আছে। ওই জন্য চেষ্টা করতে হবে যে বর্ষার সময় বেশি ছাগল রাখা যাবে না, শুধু মা ছাগলগুলো রেখে বাকি ছাগল বিক্রি করে দিতে হবে। বকরি খাসি ছোটোখাটো নতুনগুলো সব বিক্রি করে দিতে হবে। আবার দেখা যায় মানে পুরো সময় আবার যেহেতু মা ছাগলগুলো আছে আবার অনেকগুলো বাচ্চা হবে, এই জন্য মা ছাগল ছাড়া বেশি ছাগল রাখা যাবে না। যারা খুব ছোট করে করতে চান তাদের ক্ষেত্রে বললাম এটা। আর যারা বড় খামারি আছেন তারা তো অবশ্যই বড় ছাগল ভর্তি করে রাখবেনই, খাবার যদি ঠিকঠাক থাকে। অ্যাকচুয়ালি খাবারের সমস্যা হয় আমাদের দিকটা, বর্ষাকালে ভারী বর্ষা হলে আলপালগুলো ডুবে যায়, আর যার জন্যই আলপালগুলো ডুবে যাওয়ার জন্য আমাদের ঘাসের অনেকটা সমস্যা হয় আমাদেরকে গাছের পাতা খাওয়াতে হয় কিংবা খড় খাওয়াতে হয়, এইগুলোর উপর ডিপেন্ড করতে হয়। আমি খড়টা কিন্তু ভালোই খাওয়াই বা বেশি পরিমাণেই খাওয়াই, তবে সেটা আটা লবণ গুড় খোল মিশিয়ে খাওয়াই, ক্যালসিয়াম এই খাওয়ালে কি হয়, খড়ে তো অ্যাকচুয়ালি কিছু থাকে না, যার জন্য আমাকে এক্সট্রা ওষুধে মিক্সড করে খাওয়াতে হয় যাতে তাদের শরীরটা ভালো থাকে। এই জন্য আপনারা চেষ্টা করবেন বর্ষাকালে ছাগলকে যতটা সম্ভব দুটো জায়গায় শিফট করানোর, এবং সেই সাথে মশা মাছির জন্য মশারি ইউজ করতে, বিশেষ করে রাতে করে। এবং সেই সাথে ছাগল বা গরু আপনারা যাই পোষেন না কেন, আর দিনের বেলা যদি কোনো জায়গায় শিফট করেন চেষ্টা করুন। মশা মাছি যদি খুব লাগে অবশ্যই ধোঁয়া দিতে পারেন, কিংবা মশা মাছির জন্য যে ধূপগুলো ইউজ হয় সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া খাবারটা কিন্তু আপনাকে দিতে হবে 2 থেকে 3টে টাইম সবুজ ঘাস, কিংবা যদি মনে করেন ঘাস নেই, যদি গ্রাম অঞ্চলে খড় থাকে কেটে তার সঙ্গে যেগুলো বললাম আমি আটা ভুসি ইত্যাদি মিশিয়ে আপনারা খাওয়াতে পারেন। এতে কিন্তু ছাগল খুব সুন্দরও খাবে, তবে লক্ষ্য রাখবেন খাবারটা যেন পরিমাণ মতো হয়। আশা করছি ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।